বন্ধুরা, আজও আবার এসে গেছি একটি নতুন রেসিপি নিয়ে, ড্রাই চিলি চিকেন, একদম রেস্টুরেন্ট স্টাইলের। আসুন কি কি উপকরণ লাগছে দেখে নেওয়া যাক। আমরা নুন নিয়েছি। আচ্ছা, পেঁয়াজগুলো এরকম ডুমো ডুমো করে কাটবেন। পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর আপনার হচ্ছে পেঁয়াজ কলি কুচি। আচ্ছা, কর্নফ্লাওয়ার, ময়দা, সোয়া সস, ভিনিগার, একটা ডিম নিয়েছি ব্যাটার তৈরি করার জন্য। আচ্ছা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, টমেটোর কেচাপ, চিনি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি। আর নিয়েছি 3 রকমের ক্যাপসিকাম, ইয়েলো, রেড আর গ্রিন। আর নিয়েছি 250 গ্রাম বোনলেস চিকেন। আর একটা সবথেকে বড় কথা হচ্ছে চাইনিজ যে কোনো বানাবেন চাইনিজ, তো রেস্টুরেন্টে ওনারা ইউজ করে, সেটা কাউকে জানায় না। সেটা হচ্ছে আপনার শেজওয়ান চাটনি। এটা দিয়েই আপনার টেস্টটা আসে। হ্যাঁ, চাউমিন বলুন, চিলি চিকেন বলুন, হ্যাঁ ললিপপ বলুন, এটা তো সবেতেই কাজে লাগে। এটা আপনারা অনলাইনে পারচেস করতে পারেন। তারপর হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ক্যাপসিকো সস। এই ক্যাপসিকো সসটা দিয়েই আপনার যত চাইনিজ আইটেমের টেস্টটা আসে। ঠিক আছে, তো এই ক্যাপসিকো সসটা নিয়ে নেবেন, পারচেস করে নেবেন। আসুন তাহলে আমরা ব্যাটারটা তৈরি করি। দেখুন বন্ধুরা, আমরা এবার ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা তৈরি করার জন্য আমরা কর্নফ্লাওয়ার নিয়ে নেব 1 চামচ, 1.5 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। ময়দা নিয়ে নিলাম 1 চামচ। এবার কম বেশি এটা দেখে আমরা সেই অনুযায়ী নেব। নুন নিয়ে নিলাম অল্প, ব্ল্যাক পেপার, গোলমরিচগুলো নিয়ে নিলাম একটু। এবার এই ডিমটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। ব্যাটারটা বেশি পাতলা করবেন না। এবার আমরা এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো দেখুন বন্ধুরা, আমাদের তেল গরম হয়ে গেছে। এবার আমরা চিকেনগুলো পিস করে এরকমভাবে দিয়ে দেবো। এরকমভাবে সব কটা চিকেন দিয়ে দিলাম। এবারে এটা একটু ওই 5 মিনিট পর এটাকে আমরা পাল্টি করব, করে এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে না হবে। দেখুন বন্ধুরা, আমাদের এক পাশটা ভাজা হয়ে গেছে, আমরা পাল্টে দিয়েছি। আর একটু ভাজা হবে, ভাজা হয়ে গেলে আমরা এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এই গ্রেভিটা করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা চাইনিজ প্যান বসিয়েছি। এবার আমরা গ্রেভিটা করে নেব। এবার একটু তেলটা গরম হোক, তারপরে আমরা গ্রেভিটা করে নেব। বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিলাম পেঁয়াজগুলো।
বেশি ভাজবেন না, হালকা ভাজবেন পেঁয়াজগুলো। অল্প আদা কুচি, পেঁয়াজটা আমাদের হালকা ভাজা হয়ে গেছে বন্ধু। এবার আমরা এর মধ্যে ক্যাপসিকামগুলো সব দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো হালকা ভাজা হয়ে গেল, এর মধ্যে চিলিগুলো, লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো হালকা ভাজা হবে। দেখুন বন্ধুরা, আমাদের ক্যাপসিকামগুলো হালকা নরম হয়ে গেছে। এরপরে আমরা পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কলিগুলো বেশি ভাজবেন না, নাহলে একদম নরম হয়ে যাবে। এরপরে আমরা দেবো আন্দাজ মতো নুন, এক চামচ গোলমরিচ পাউডার, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু চিনি দিয়ে আমরা একটুখানি নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে এবার আমরা দেবো ভিনিগার 2 চামচ, সয়া সস 2 চামচ, টমেটো কেচাপ 2 চামচ দেওয়ার পর আবার একটু নাড়িয়ে নেব। নাড়ার পর এই ভাজা চিকেনগুলো দিয়ে দেবো। এরপরে আমরা দেবো এর মধ্যে শেজওয়ান চাটনি 1 চামচ, এরপরে দেবো আমরা অল্প একটু ক্যাপসিকাম সস দেবো। ক্যাপসিকাম সস অল্প একটু, আপনারা যদি এটাকে গ্রেভি করতে চান তাহলে অল্প একটু জল দেবেন। জল দেওয়ার পরে হালকা একটুখানি কর্নফ্লেভার গুলে দিয়ে দেবেন, তাহলে একটা গ্রেভি হয়ে যাবে হালকা। বন্ধুরা, আমাদের ড্রাই চিলি চিকেন হয়ে গেছে। আমাদের ড্রাই চিলি চিকেন রেডি। এবার আমরা নামিয়ে এটা সার্ভ করব। বন্ধুরা, আমাদের ড্রাই চিলি রেডি হয়ে গেল। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। থ্যাংক ইউ।